বিকেলের শেষ আলোটা নদীর জলে পড়ছে, সোনালি আভা ছড়িয়ে যাচ্ছে চারদিকে। আমি চুপচাপ বসে আছি সেই পুরনো ঘাটে। আজ অনেক বছর পর ফিরে এলাম এখানে। জানি না কেন মনটা কেমন যেন ভারী লাগছে। হয়তো এই ঘাটটাই আমাকে মনে করিয়ে দেয় তাকে, মেহেরিনকে। তুমি এখনো এই ঘাটে আসো অর্ণব? আমি ভেবেছিলাম তুমি সব ভুলে গিয়েছ। সময় তো অনেক পেরিয়ে গেছে, তবু তোমাকে এখানে দেখে মনে হলো কিছু অনুভূতি কখনো পুরনো হয় না। ভুলে যাই কি করে মেহেরিন? এই নদীর ঢেউগুলো এখনও তোমার হাসির মতো লাগে। মনে আছে, আমরা দুজনে ঠিক করেছিলাম একদিন নদীর ধারে একটা ছোট ঘর বানাবো। তোমার পছন্দের ফুলে ভরা বারান্দা থাকবে সেখানে। হ্যাঁ, মনে আছে। কিন্তু জীবন সবসময় তো গল্পের মতো হয় না অর্ণব। আমার বাবা তোমার মতো একজন চিত্রশিল্পীর সঙ্গে মেয়ের বিয়ে মেনে নিতে পারেননি। তখন হয়তো আমি আরও সাহসী হতে পারতাম, কিন্তু আমি ভয় পেয়েছিলাম। আমি জানতাম তুমি বাধ্য হয়েছিলে, তবু আমি রাগ করেছিলাম। নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে দিয়েছিলাম। প্রতিটা ছবি আঁকার সময় তোমার মুখটা চলে আসত ক্যানভাসে। তুমি এখনো ছবি আঁকো? হ্যাঁ, কিন্তু এখন শুধু প্রকৃতি নয়, মানুষের মনও আঁকি। তোমার চোখের সেই দৃষ্টি, যেখানে ভালোবাসা আর অপরাধ বোধ একসঙ্গে মিশেছিল, সেটা আমি আজও ভুলতে পারিনি। জানো অর্ণব, আমিও এখন প্রতিদিন বিকেলে এই নদীর দিকে তাকাই। মনে হয় হয়তো তুমি কোথাও আছো, আর আমাকেও মনে করছো। তাহলে আজকের দেখা হয়তো কোনো কাকতালীয় নয় মেহেরিন। হয়তো এই নদী চেয়েছিল আমরা আবার একবার মুখোমুখি হই। হয়তো, কিন্তু জীবনের বাস্তবতা তো এখন অন্য রকম। আমি এখন সংসার, সন্তান সবকিছুর মাঝে বন্দী। তবু মনটা আজও কুমার নামেই ধ্বনিত হয়, নিঃশব্দে। ভালোবাসা সবসময় পাওয়াতে নয় মেহেরিন, অনেক সময় ছেড়ে দেওয়াতেও ভালোবাসা লুকিয়ে থাকে। আমি তোমায় কিছুই দাবি করি না, শুধু মনে রেখো, এই নদী, এই আকাশের নিচে এক অর্ণব আজও তোমায় ভালোবাসে। আমি জানতাম তোমার ভালোবাসা একদিনও ফিরছে হবে না। আমি যদি আবার জন্মাই, চাইব তোমার ক্যানভাসের রং হয়ে থাকতে, যেখানে সময় থেমে থাকবে, শুধু ভালোবাসা থাকবে। তাহলে প্রতিশ্রুতি রইল, পরের জন্মে আমি আবার এই ঘাটে তোমার জন্য অপেক্ষা করব। নদীর হাওয়া ধীরে ধীরে বইছে, সূর্য অস্ত যাচ্ছে। দুজনের চোখে অশ্রু, কিন্তু মুখে শান্ত হাসি। শেষ বিকেলের ভালোবাসা আজও বেঁচে আছে সেই নদীর ঢেউয়ে।